টলটা একটু করছিল, কিন্তু তোর হচ্ছে 1996 এর কথা বললো কে জানো, 96 না 97 এ নাকি হচ্ছে এরকম। Continue straight. Then use the right lane to take the exit towards State Highway 380 spur and Martin Luther এদিকে King তো Parkway. মানে কমই হয়েছে, যে স্যান অ্যান্টনিও ওগুলো তো অবস্থা আরো খারাপ। ডালাস, আর্লিংটন ওগুলো অবস্থা আমি কালকে ম্যাপে দেখলাম, ঠিক আছে। ডালাস অস্টিনে তো বেশি হবে এটা তো। আর এগুলো কিন্তু মানে স্নো, আরে এইরকম রাস্তা না, এটা স্নো না তো আসলে। স্নো তো ভাই স্নোর মতো তো চালানো যায় গাড়ি, বা হচ্ছে হাঁটা চলাফেরা করে, ওটা তো আরো ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরো গ্লাস পড়ছে একটা স্লিটিং বলে। এবং হচ্ছে কি কমো, মানে এটাতে এত রাফ, এখানে কেউ পড়লে ওর কাটে যাবে একদম। মানে আমি সকালবেলা গাড়িটা ইয়ে করে দেখি যে গাড়িতে হলো এরকম ছুরির মতো হয়ে রয়েছে এরকম সব। Oh my God. এইটা নিতে হবে না, না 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 না, এমএল কিং এখান থেকে তো দেখাচ্ছিল। আমরা এমএল কিং দিয়ে যাবো না? আচ্ছা এই যে দিলাম আমার ইনস্টিটিউট, এটা দিয়ে যাওয়া তুই তো এটা না নিয়ে ভালো করছিস। গাড়ি যাচ্ছে পিছনে কি গাড়ি আছে? না পিছনে গাড়ি না, সবাই আসতেই চালাচ্ছে। আমি যে 35-40 চালাইতেছি তো হাইস্ট। সবার গাড়ির উপরে। Use the right lane to take the exit towards State Highway 380 spur and Martin Oh my Luther King God. Parkway. আমি টেক্সাসের এগুলা মানে এটা রেকর্ড হয়ে থাকবে, আমি ইউটিউবে দিয়ে রাখতেছি তো মানুষ দেখবে টেক্সাসের। বুমন্ট টেক্সাসে তো অনেক পরে, অস্টিনে তো পরে, মানে এই এরিয়াতে না আমার মতে এইখানে পড়া উচিত, কারণ এটা তো নর্থের দিকে বেশি নাকি, স্যান অ্যান্টনিও ওগুলো একটু ইয়ে